আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সোনালী হাইব্রিড এর 55তম দিন চলছে। 3000 সোনালী হাইব্রিড মুরগি, যেটার ভিডিও আপনাদের সঙ্গে রেগুলার শেয়ার করছি। আজকে সেটার 55তম দিন। তো আমরা খামারের মধ্যে প্রথমে আগে প্রবেশ করি। আর বাইরে দেখতেই পাচ্ছেন যে বাইরে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। আজকে প্রায় দিনভর এরকম হচ্ছে। তো আলহামদুলিল্লাহ পরিবেশটা মোটামুটি ঠান্ডা আছে এবং ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমরা খামারের মধ্যে প্রবেশ করেছি। তো এখন আপনাদের কিছু জিজ্ঞাসার জবাব দেবেন ইনশাল্লাহ। পাশাপাশি একটা বিষয় বলে রাখি যে আজকে যে 55তম দিন, আমরা আগামীকালকে একটা ওজন দেব। আমার কাছে যতটুকু মনে হয় যে প্রায় 1200 গ্রাম বা এরও উপরে মোরগের ওজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যতটুকু মনে হয় প্রায় এর উপরে ওজন হয়ে গেছে, 1200 গ্রাম বা এরকম, যা মানে কাছাকাছি হয়তো বা ওজন হয়েছে। এটা ইনশাল্লাহ আগামীকালকে আমরা ওজন দিয়ে তারপরে ইনশাল্লাহ ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে কালার বার্ডের ক্ষেত্রে, কালার বার্ড, তিনি 1300 কালার বার্ড পালন করছেন। তো কালার বার্ডের ক্ষেত্রে ড্রিঙ্কার ফিডার কেমন হবে? তো ড্রিঙ্কার ফিডার এটা কালার বার্ডের ক্ষেত্রে বা সোনালী হাইব্রিডের ক্ষেত্রে মূলত বোর্ডিংয়ে একরকম হবে। বোর্ডিংয়ের পর থেকে বয়স অনুযায়ী আস্তে আস্তে বাড়বে। যেমন আপনার ব্রুডিংয়ের সময় 50টার জন্য একটা চিক্স ফিডার থাকবে, আর হচ্ছে 50টার জন্য, 50টা বাচ্চার জন্য একটা ড্রিঙ্কার থাকবে। এভাবে বয়স অনুযায়ী বাড়বে। আর বিশেষ করে ব্রুডিংয়ের পরবর্তীতে মুরগির বয়স যখন 2 সপ্তাহ হবে তখন তো চিক্স ফিডারগুলো উঠে যাবে, আর পরবর্তীতে বড় ফিডার দিতে হবে। এবং সেক্ষেত্রে ফিডারের ক্ষেত্রে আপনার বড় ফিডার 30টা মুরগির জন্য একটি করে, আর এইভাবে বয়সের সঙ্গে আর কি ফিডার বা ড্রিঙ্কার এগুলো বাড়বে। আর ড্রিঙ্কার আপনার 2 সপ্তাহ পরে দেখা যায় যে ছোট ড্রিঙ্কারের সঙ্গে আপনি তখন কিছুটা বড় ড্রিঙ্কার দিয়ে মুরগিকারকে অভ্যস্ত করাবেন। যেমন 5 লিটার বা 8 লিটারের যে ড্রিঙ্কারগুলো পাওয়া যায়, কিছুটা বড় ড্রিঙ্কারও দিবেন। এগুলো দিয়ে আস্তে আস্তে মুরগিকে অভ্যস্ত করাবেন এবং অবশ্যই বয়সের সঙ্গে মুরগির খাবারের চাহিদা বাড়বে। সেক্ষেত্রে ড্রিঙ্কার ফিডারের পরিমাণ বয়সের সঙ্গে সঙ্গে বাড়বে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের আরেক ভাই জানতে চেয়েছেন যে আমরা কি শুরু থেকেই সোনালি ফিড খাওয়াচ্ছি কিনা। আমরা এর আগেও ভিডিওতে যেটা শেয়ার করেছি, আবারও বলছি, সেটা হচ্ছে যে আমরা শুরুতে আপনার ব্রুডিং থেকে শুরু করে প্রায় 35 দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাইয়েছি। আর 35 দিন বয়সের পর থেকে 40 দিন পর্যন্ত, অর্থাৎ এই 5 দিন আমরা ব্রয়লার স্টার্টারের সঙ্গে সোনালি গ্রোয়ার মিক্সড করে খাইয়ে মুরগিকে অভ্যস্ত করেছি গ্রোয়ার খাওয়ার। তো 40 দিনের পর থেকে আমরা রেগুলারই আর কি গ্রোয়ার খাইয়ে যাচ্ছি। আজকে তো 55তম দিন চলছেই। তো এভাবে আর কি রেগুলারই আমরা ফিড খাইয়ে যাচ্ছি সোনালি গ্রোয়ার। এটা হচ্ছে 40 দিনের পর থেকে। তো আরেকটি বিষয় বলবো যে আমাদের একবার জানতে চেয়েছেন যে আমাদের এই পর্যন্ত ওষুধের আমাদের যে প্রয়োগ হয়েছে, প্রায় কি ওষুধ লেগেছে সেটা তিনি জানতে চেয়েছেন যে ভিডিওর মাধ্যমে বলে ভালো হতো। তো আমরা কিন্তু এজন্যই মূলত দেখা যায় যে একেবারে শুরু থেকে এ পর্যন্ত ভিডিওগুলো করেছি। আমাদের যে মেন ট্রিটমেন্ট, মেন যে ওষুধগুলো, হয়তো বা কোনো ওষুধ 1 থেকে 5 দিন বা 7 দিনের মতো চলেছে, আমরা সেটা কিন্তু শেয়ার করেছি। তো আমরা বলবো যে এক্ষেত্রে আপনারা আপনাদের মুরগির বয়স অনুযায়ী হয়তো আমাদের শুরুর ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের 1 থেকে শুরু করে আজকে তো 55 দিন চলছে, আমরা সবগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনার মুরগির বয়স অনুযায়ী আপনি ওই সময়কার ভিডিও দেখতে পারেন, বা আপনি আমাদের শুরু থেকে ভিডিওতে কোনো ওষুধের ছবি অথবা কোনো ট্রিটমেন্টের কথা বলা হয়েছে কিনা সেগুলো হয়তো খেয়াল করলে, এটা তো অনেক একটা বিস্তারিত লম্বা বিষয়। তো এটা কিন্তু আমরা শেয়ার করেছি শুরু থেকেই। সুতরাং শুরু থেকে আপনারা ভিডিওগুলো চেক করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো আমরা বেশি একটা বড় আকারের বা লং টাইম ধরে যে করি এরকম কিছু না। 3-4 মিনিট বা সর্বোচ্চ 5-7 মিনিট করি, যাতে কিনা আপনাদের প্রত্যেকটা ভিডিও চেক করতে সুবিধা হয় এবং নিজেদের জন্য দেখতে সুবিধা হয়। আর বিশেষ করে
আপনাদের যদি জিজ্ঞাসার কিছু থাকে, জানার কিছু থাকে, তাহলে আমরা চেষ্টা করি যে ভিডিওর মাধ্যমে যেই দিন প্রশ্ন করেছেন তার পরবর্তী দিনেই ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দেওয়ার। তো আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, আর আমাদের সঙ্গে আপনাদের যে জিজ্ঞাসা সেগুলোকে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসার জবাব দেওয়ার। তো আজকে আমাদের 55তম দিন চলছে সোনালী হাইব্রিড 3000-এর, আর ইনশাল্লাহ আমরা আগামীকালকে একটা ওজন দিয়ে সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।